কোথায় তুমি? দেখো আমি সমুদ্র থেকে চিংড়ি মাছ ধরে এনেছি। আরে তুই একটা চিংড়ি মাছই পেয়েছিস? হ্যাঁ বাবা, আমি একটা চিংড়ি মাছই পেয়েছি, কিন্তু এটা তো অনেক বড়। আমি তো শুনেছি সমুদ্রে সবাই বড় বড় চিংড়ি মাছ পেয়েছে, তুই একটা চিংড়ি মাছ কেন পেলি? বাবা ও তো ছোট মানুষ, তাই একটা চিংড়ি মাছ পেয়েছে। আমাদের কাছে একটা চিংড়ি মাছই অনেক বড়। হ্যাঁ, সামান্য একটা চিংড়ি মাছ এনেছে, তাই আবার কত বাপ দেখা। কাপড় চোপড় গুলো কাদা দিয়ে নষ্ট করে ফেলেছে। চুমকি, চল এটা রান্না করে দেই। চিংড়ি মাছ রান্না করে দিলে বাবা অনেক খুশি হবে, কারণ আমাদের বাবা তো চিংড়ি মাছ খেতে অনেক ভালোবাসে। বন্ধুরা, আমাদের মা মারা গিয়েছে, বাবা ছাড়া পৃথিবীতে আমাদের আর কেউই নেই। বন্ধুরা, আমরা আমাদের বাবাকে অনেক ভালোবাসি। বন্ধুরা, তোমরা বাবাকে ভালোবাসলে ভিডিওকে লাইক করে দাও, আর মাকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কাকে বেশি ভালোবাসো, মাকে না বাবাকে, কমেন্টে জানিয়ে দাও।